কাজ করতেই থাকো, যতক্ষণ না আমি বলবো ততক্ষণ তুমি কাজ করতেই থাকো, ঘুরিয়েই যাও এখন সারাদিন। রাজু ভাই, তাড়াতাড়ি আসো পুরোনো আড্ডায়। হ্যাঁ হ্যাঁ আসছি, একটু আসতে চালাও। আরে শুনতে পাচ্ছ না তুমি? হ্যাঁ, কোথা গেল এ? দাঁড়া, আজকে তোর হবে। সিসিটিভি ক্যামেরায় দেখবো কোথায় যাচ্ছিস তুই আজ। যেখানে যাওয়ার চলে যা, তোকে খুঁজে ঠিক বার করবোই আমি। জামু বিয়ার কয় আর মুক্ত কোথা গেছে? হ্যাঁ এই তো জামু ভাই, আমি এইখানে হাঁক দিয়েছি, দাঁড়াও আমি প্যানের নাটটা আগে টেলি, তারপর তোমার সাথে কথা বলছি। হ্যাঁ বলো। বলছি একটু অল্প খাবি, নাহলে তোর প্যান্টটা ফেটে যাবে। বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। এবার দেখছি তোরা কোথা পলাস, দাঁড়া। ছোট জামু মুক্ত ছোট।